আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা সাইলেন্ট টাইপ জেনারেটর খুঁজছেন তাদের জন্য আমরা অনেক বেস্ট অপরচুনিটি নিয়ে এসেছি, যে আপনারা খুবই স্মুথ সাউন্ড এবং খুবই কম সাউন্ডের মধ্যে জেনারেটর আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন আমাদের কাছে একদম ছোট থেকে এই জেনারেটরগুলো আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1 কিলোওয়াট 1800 মডেল এই জেনারেটরটি। 1 কিলোওয়াট এই জেনারেটরটি আপনারা 700 থেকে 800 ওয়াট ব্যবহার করতে পারবেন। আপনারা 4-5টা ফ্যান, 4-5টা লাইট জ্বালানোর জন্য এই জেনারেটরটি ইউজ করতে পারবেন। দেন তার পাশে আছে ইনভার্টার টাইপ জেনারেটর। এটা হচ্ছে 2.2 কিলোওয়াট। এটাও আপনারা ছোটখাটো যাদের অফিস রয়েছে বা ছোটখাটো একটা ফ্ল্যাট রয়েছে 3 রুমের বা 2 রুমের, ওই ফ্ল্যাটে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই পাশে আপনারা যে দেখতে পাচ্ছেন আমাদের ইনভার্টার টাইপ খুবই স্মুথ সাউন্ডের অনেক জেনারেটর রয়েছে আমাদের কাছে। তো এই জেনারেটর গুলো সম্পর্কে যদি আমি বলি, ফার্স্টে আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে সাউন্ড ছাড়া কিন্তু কোনো জেনারেটর হয় না। সাউন্ড অবশ্যই হবে, কিন্তু সহনশীল শব্দ একটা ব্যাপার আছে। জেনারেটরে কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন অনেক বিকট শব্দ হয়। এই ইনভার্টার টাইপের জেনারেটর গুলো কিন্তু আহামরি কোনো শব্দ নেই। ধরেন আপনি রুমে আছেন, আপনি বারান্দায় যদি জেনারেটর গুলো চালান, সেক্ষেত্রে কিন্তু আপনার রুমের ভিতরে কোনো ধরনের কোনো শব্দ প্রবেশ করবে না বা ঢুকবে না। তো আপনারা আমাদের কাছে এই জেনারেটর গুলো একদম ছোট থেকে, এই যে আপনারা এই সাইজের জেনারেটরটি দেখতে পাচ্ছেন, এই জেনারেটর এই সাইজের 1 কিলো থেকে আপনারা আমাদের কাছে এগুলো সর্বোচ্চ আপনারা 7.5 কিলো পর্যন্ত জেনারেটর আমাদের কাছে পেয়ে যাবেন ইনভার্টার টাইপ। আর তার মানে হচ্ছে সুপার সাইলেন্ট। এগুলা খুবই স্মুথ সাউন্ড, খুবই সুন্দর এবং খুবই মানে সুইট সাউন্ড দেয় এগুলা। তো আমাদের কাছে এগুলা 1 কিলো থেকে আপনার 7.5 কিলো পর্যন্ত রয়েছে। এগুলা একদম ছোট সাইজ যেটা, সেটা আপনাকে অবশ্যই রশি টান দিয়ে স্টার্ট করতে হবে। এবং এগুলা আপনি ফুয়েল কনজাম্পশন মাত্র 5 থেকে 8 লিটার পর্যন্ত থাকে ফুয়েল কনজাম্পশন। তো এর থেকে একটু বড় যেগুলো আছে ওগুলো নিলে আপনারা মানে 2টা ফ্ল্যাট বা আপনারা 3টা ফ্ল্যাট এগুলোর জন্য ব্যবহার করতে পারবেন। আপনারা টিভি, ফ্রিজ, তারপরে আপনার ফ্যান, লাইট যেগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবেন, শুধু এসি বাদে ব্যবহার করতে পারবেন। কিন্তু 5 কিলো আর 7.5 কিলো যেগুলো আছে ওগুলো নিলে আপনারা 1.5 টনি বা 2 টনি একটি এসি ব্যবহার করতে পারবেন। অবশ্যই ওই এসিটাও কিন্তু ইনভার্টার এসি হতে হবে। যারা আপনারা স্মুথ সাউন্ডের মধ্যে ইনভার্টার টাইপ বা ক্যানোপি টাইপ খুবই শব্দ কমের মধ্যে জেনারেটর খুঁজছেন, তারা আপনারা আমাদের বাতিঘর জেনারেটরে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে 203 নবাবপুর টেকের হাট গলিতে আমাদের এই মার্কেট, জালালউদ্দিন টাওয়ার। তো আপনারা সবাই আমাদের ডেসক্রিপশনে থাকা নাম্বার এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর আমাদের অনলাইনেও কিন্তু অর্ডার দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি আমাদের অনলাইনে ব্যাংকিং এর মাধ্যমে টাকা পেড করে দেন, আমরা কিন্তু আমাদের নিজ দায়িত্বে আপনার বাসা অবধি গিয়ে চালিয়ে বুঝিয়ে দিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।